হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দেখতেছেন নোবা ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার নিয়ে চলে আসলাম। তো আমি রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটা হেয়ার ড্রায়ার আছে। এখানে আছে একটা মিয়াকোর হেয়ার ড্রায়ার, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। তাছাড়াও দেখতেছেন মিয়াকোর আরেকটা হেয়ার ড্রায়ার আছে আমাদের, এটা হলো 1200 ওয়াট, এটা হলো আমাদের 1300 ওয়াট, নোবা ব্র্যান্ডের 5000 ওয়াটের। এখন আমি প্রথমে যদি দুইটারই প্রাইস সম্পর্কে একটু বলি, আমাদের নোবা ব্র্যান্ডের হেয়ার ড্রায়ারের প্রাইস হলো 1550 টাকা। এটা হলো আমাদের অফিসিয়াল প্রাইস, এটা আমরা সেল করি 1400 টাকা। তাছাড়াও আমাদের কাছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে পাশে মিয়াকো দুইটা প্রোডাক্ট, দুইটারই সেম প্রাইস 1850 টাকা। 1200 ওয়াটের দামও 1850 টাকা, 1300 ওয়াটের দামও 1850 টাকা, 1600 টাকা করে বেশি ভিউয়ার্স। আমি আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা আশা বাড়িতে হেয়ার ড্রায়ার ইউজ করবেন, আপনারা সবসময় একটু কম ওয়াটের হেয়ার ড্রায়ার ইউজ করবেন। 1200 ওয়াট 1300 ওয়াটের হেয়ার ড্রায়ার সবসময় ইউজ করার চেষ্টা করবেন। এই যে দেখতেছেন এটা 5000 ওয়াটের একটা হেয়ার ড্রায়ার। সবার বাড়িতে কিন্তু ইলেকট্রিসিক লাইন তেমন হাই লেভেলে থাকে না। এটাকে যদি আপনি 5000 ওয়াটে দিয়ে চলান, সেক্ষেত্রে আপনার বাসার আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে, সুইচ সকেট পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর সুবিধার ক্ষেত্রে আমি আমাদের হেয়ার ড্রায়ারগুলোকে প্যাকেটের বের করে নিয়ে আসলাম। এখন আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো, কোনটা ভালো ওইটা আপনাদেরকে বলার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি যদি প্রথমে একটু বলি, এটা হলো আমাদের মিয়াকোর একটা হেয়ার ড্রায়ার। এটাকে আপনি চাইলে হোল্ডিং করেও রাখতে পারবেন, চাইলে সোজা করেও রাখতে পারবেন। এটা আমাদের 1300 ওয়াট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে শুধু পাখাতে দিলে আপনি ঠান্ডা বাতাস পাবেন, ওয়ানে দিলে গরম পাবেন, টুয়ে দিলে ফুললি গরম বাতাস দিবে। এটা আমাদের খুবই ভালো ভিউয়ার্স। এটাতে আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা একদম ফ্রিতে সার্ভিসটা করে দিব। তাছাড়া ভিউয়ার্স, এই যে মিয়াকোর ওই প্রোডাক্টটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এটা হলো আমাদের হোল্ডিং হয় না, এটা একদমই সোজা। এটা দেখতেছেন যে বাতাস বাড়ানো কমানো সুইচগুলো এই যে এখানে অনেকেই বুঝতে পারে না, এটা একটা সুইচ, দুইটা সুইচ, তিনটা সুইচ আছে। একটা দিয়ে আপনি নর্মাল বাতাস আসবে, একটা দিয়ে গরম, একটা দিয়ে ঠান্ডা। আর এটা হলো এখানে হলো অন অফ, বাতাসের স্পিডটা বাড়ানো কমানো কন্ট্রোল। তো আমাদের এগুলা 1850 টাকা। আমাদের কাছ থেকে যদি ভিউয়ার্স কেউ নেন, আমরা একদম 1600 টাকা রাখবো। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিস করেও নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায়, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিতে হবে। ভিউয়ার্স, এখন যদি আমি আমাদের নোবা কোম্পানির হেয়ার ড্রায়ারটা দেখাই, নোবা কোম্পানির হেয়ার ড্রায়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। নোবা মাল এমনিতে অনেক ভালো, এটা অনেকেই বলেন। ভিউয়ার্স, আমি যদি একটু বলি যে আমার সব দিকে আমি ধরার ক্ষেত্রে যদি আমি তিনটাকেই ধরি, সেক্ষেত্রে আমার কাছে খুবই বেটার লাগলো এই যে মিয়াকোর এই প্রোডাক্টটা দেখতেছেন ভিউয়ার্স, 1300 ওয়াট। এটা আমার কাছে খুবই ভালো লাগলো, একদম স্লো বাড়বে। এটার এই যে বাতাসের ওটা দেখতেছেন, আমি যদি একটু দেখাই ভিউয়ার্স। তো আমি সাজেস্ট করব যে যারা সেলুনের জন্য ইউজ করবেন, হাই লেভেলের লাইনের জন্য সেলুন যারা চলান, ওনারা এই নোবার 5000 ওয়াটের হেয়ার ড্রায়ারটা নিতে পারেন। আর যারা বাসা বাড়িতে ইউজ করবেন নিজের পরিবারের জন্য, ওনারা মিয়াকো বা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নেন না কেন, ওয়ারেন্টি দেখে নেবেন। সবসময় বাসা বাড়িতে ইউজ করার জন্য 1200 থেকে সর্বোচ্চ 1300 ওয়াট পর্যন্ত নেবেন, সেক্ষেত্রে আপনার বাসায় কোনো রকম সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমাদের নোবা কোম্পানির হেয়ার ড্রায়ারটা, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো 1550 টাকা। আমাদের কাছ থেকে কেউ নিলে 1400 টাকা পেয়ে যাবেন। কানা বসুন্ধরা মেইন গেট, কেবি ইলেকট্রনিক্স, বাটার, ঢাকা। ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। আমি ভিডিওতে মিয়াকো নোবা সম্পর্কে বলার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।